হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো আমাদের প্রত্যেকের ফোনে কিন্তু একটি করে ভলিউম বাটন থাকে। যে বাটনটা যদি কখনো নষ্ট হয়ে যায় তাহলে আমাদের একটা মোবাইল সার্ভিস সেন্টারে গিয়ে সেটাকে রিপেয়ার করতে হয়। তো আমি ধরে নিলাম যে আপনি একটি ভালো মোবাইল সার্ভিস সেন্টারে গিয়ে আপনার ফোনের ভলিউম বাটনটা রিপেয়ার করে নিলেন। তাহলে কি আপনি সেই বাটনটা আগের মতো অ্যাকুরেট পাবেন? কখনোই না। আপনি যখন আপনার ফোনের ভলিউম বাটনটা রিপেয়ার করবেন তখন 15 দিন কিংবা 1 মাস সেটা ঠিক মতন কাজ করবে। এরপরে দেখবেন যে আস্তে আস্তে আপনার সেই ভলিউম বাটনটা ড্যামেজ হয়ে যাচ্ছে। যেমন ধরুন 1 মাস কিংবা 2 মাস পরে দেখবেন যে সেটা আপনার ভলিউম বাটনে একটু জোরে চাপ দিতে হচ্ছে, না হলে দেখবেন যে 2 থেকে 3 বার চাপ দেওয়ার পর সেই ভলিউম বাটনটা কাজ করছে। তো আজকে আমি আপনাদের মাঝে এরকম একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব যে অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনার ফোনে যত ধরনের ভলিউম রয়েছে, অ্যালার্ম নোটিফিকেশন, তারপর কল রিংটোন, এগুলোর ভলিউম আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি দিয়ে। তো চলুন এখন আমাদের ফোনের স্ক্রিনে গিয়ে দেখে নিই এই অ্যাপ্লিকেশনটির বিস্তারিত। তো আপনারা দেখছেন আল আমিন ওয়ান্স, আপনাদের সঙ্গে পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি আল আমিন। তো চলুন শুরু করি। ওকে বন্ধুরা, তো এখন প্রথমে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ বক্সে গিয়ে লিখবেন ভলিউম নোটিফিকেশন। ভলিউম নোটিফিকেশন লিখে সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটি আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি যদি আপনারা প্লে স্টোরে সার্চ করে খুঁজে না পান বা কোনো রকমের সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে খুবই সহজে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার কাজটি কমপ্লিট হলে অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। ওপেন করার পর এখানে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ক্যান্সেল অর ওকে। তো সিম্পলি আপনি ওকেতে একটি প্রেস করুন। ওকেতে প্রেস করার পর আপনি চলে যাবেন নোটিফিকেশন বারে। তো এখানে দেখতে পাচ্ছেন ভলিউম নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে। এখানে নিচে 3টি অপশন দেওয়া রয়েছে। এর প্রথমটি হচ্ছে মিডিয়া, দ্বিতীয়টি হচ্ছে কল এবং তৃতীয়টি হচ্ছে আপনার রিংটোন ভলিউম। তো এইখানে যে সকল ভলিউম এখন মিসিং রয়েছে, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন না, সেগুলো আপনি এই অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন অ্যালার্ম ভলিউম, দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন নোটিফিকেশন ভলিউম, সিস্টেম ভলিউম। এইগুলো কিন্তু এখানে অ্যাড করা নেই। তো এগুলোকে অ্যাড করার জন্য আপনাকে যা করতে হবে, ধরে নিন আমি অ্যালার্ম ভলিউমটা আমার নোটিফিকেশন বারে সেট করতে চাইছি। তো তার জন্য আমাকে এই অ্যালার্ম ভলিউমে সিম্পলি একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সবার উপরে দেখতে পাচ্ছেন অ্যালার্ম ভলিউম, এর রাইট সাইডে দেখতে পাচ্ছেন এটা অন এবং অফ করার একটি অপশন রয়েছে। এখানে একটি ক্লিক করে এটাকে অন করে এর লেফট সাইডে দেখতে পাচ্ছেন একটি রাইট আইকন রয়েছে। এখন এই রাইট আইকনে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে সিম্পলি ওকেতে আরেকটি প্রেস করে দিন। তো এরপরে নোটিফিকেশন বারে আপনারা দেখতে পাচ্ছেন যে 4 নাম্বার একটি অপশন যোগ হয়েছে। এটাই মূলত আমাদের অ্যালার্ম ভলিউম। তো এইভাবে চাইলে এখান থেকে আপনি যে সকল সিস্টেম ভলিউম, তারপর নোটিফিকেশন ভলিউম, আরও যে সকল ভলিউম রয়েছে এগুলো আপনি একইভাবে অ্যাড করতে পারবেন। তো অ্যাড করার পর এগুলো থেকে আপনি ভলিউম যেভাবে কমাবেন, ধরে নিন আমি মিডিয়া ভলিউমকে বাড়াতে চাইছি বা কমাতে চাইছি, তার জন্য এখানে প্রথমে দেখতে পাচ্ছেন মিডিয়ার একটি আইকন রয়েছে। এখানে একটি ক্লিক করে সবার উপরে দেখতে পাচ্ছেন আমার ভলিউমটা কিন্তু অলরেডি এখানে ডিসপ্লেতে শো করছে। তো এখান থেকে আপনি চাইলে এটাকে, এই লাইনটাকে টেনে আপনি এই ভলিউমটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তো এইভাবে চাইলে প্রত্যেকটার ভলিউম আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তো এই ছিল মূলত আজকের বিষয় বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবার সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।